তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি এখন আছি হচ্ছে মুঘলসরাই, মানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাংশন। আমার এই যে সামনে দেখো স্টেশন, এই দেখো এই যে এখানে কী সুন্দর করা, একদম এই যে ন্যাশনাল ফ্ল্যাগ উঠছে আমাদের সগৌরবে একদম পুরো মাথা তুলে। আর এখানে এই যে এখন সুন্দর বেশ ডেকোরেশন করা। তো আমি কেন মুঘলসরাই এসেছি তোমরা তো অনেকেই জানো, কারণ আমি ওই ইএমডি যেটা 130 করার জন্য পাটনা থেকে ভাগত কি কোঠি নিয়ে মুঘলসরাই এসেছি। তো এবার ঘর যাব, কোন ট্রেনে যাবো জানি না, কারণ কোনো ট্রেনে তৎকাল কারেন্ট কিছুতেই পাইনি, মানে কোনো ট্রেনে টিকিটই নেই। তো কী করবো বলো, কিছু করার নেই। আর বেকার কেটে লাভ নেই না, বেকার ওয়েটিং, সেই কনফার্ম হবে না। আর এখন তো ওয়েটিং উঠতেও দেয় না, তবে জানি না উঠতে দেয় কি দেয় না, কারণ এই তো দেখলাম পাটনা ভাস্কো ডিগামা সীমাঞ্চলের অবস্থা কি বাজে, মানে স্লিপারে ঠুসে পড়ে আছে, মানে দাঁড়ানোর জায়গা নেই, তো মানে ওঠা তো বাদ দাও, মানে পা রাখার জায়গা নেই, মানে এমন অবস্থা। কিন্তু সে ওই গাড়িগুলো দিল্লি বাউন্ড বিহারে কিছু করার নেই, ভিড় হবেই। কিন্তু আমাদের এদিকে গাড়িগুলো কী অবস্থা বলতে পারবো না, তো বেকার কাটলাম না, জেনারেলেই যেতে হবে। আর দু রাত্রির ঘুম নেই, যা শরীরের অবস্থা, মানে কথা বলারও অবস্থায় নেই। আর সত্যি বলতে কি, আজকে একটা কথা বলি, মানে অনেকেই জানে অনেকে জানে না এই জিনিসটা। আমার চ্যানেল, আমি যে ভিডিও বানাই ইউটিউবে, হ্যাঁ আমি মন থেকে ভালো লাগে ওই জন্য। আমার চ্যানেল কিন্তু মনিটাইজ না, হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু সত্যি কথাই। অনেকে ভাবে বোধহয় আমার চ্যানেল মনিটাইজ, আমি বোধহয় মাসে মাসে অনেক টাকা পাই। জানি না কী করে তারা ভাবে, মাত্র 3,500 সাবস্ক্রাইবারে কী করে মাসে মাসে এত কামানো যায়। আমাকে আমার অনেক বন্ধু বান্ধবী বলে, ভাই তুই তো ইউটিউবার, তুই তো অনেক মাসে মাসে পয়সা কামাস। আর ভাই আমার 3,500 সাবস্ক্রাইব, 3,500টা আমার কাছে অনেক, যে রক্ত জল করা একটু একটু করে করেছি, হ্যাঁ কিন্তু 3,500 টাকা, 3,500 সাবস্ক্রাইব সেই লেভেলে কিচ্ছু না এই যুগে, যেখানে লোকেদের সব 1 লাখ 2 লাখ খুললেই সব সাবস্ক্রাইব হয়ে যায়। আমার সেখানে 3,500 ঘষ্টাচ্ছি। আমার মনিটাইজ না, নর্মাল। আমি ভালোবাসি ইউটিউবে ভিডিও বানাতে, আর সত্যি বলতে আমি রেল ফ্যান, ট্রেনটাকে ভালোবাসি। আর তোমাদের চেষ্টা করি দেখানোর ওই জন্য, নাহলে আর ব্যাস আমার আর কিচ্ছু না। এই এত বড় সত্যি কথাটা বললাম, অনেকেই জানতো আর অনেকে জানতো না, তা তাদেরকে বললাম। আমি এখানে একটা স্ক্রিনশট দেবো, দেখে নিও স্টুডিওয়, যে ডলারে সত্যি মনিটাইজ হলে একটা ডলারের চিহ্ন আসে, ওটা নেই, ওটা আমার মনিটাইজ নেই, আমার চ্যানেল হবেও না। আরে 4,000 ঘন্টাই পূরণ হলো না, তো আবার মনিটাইজ কোন অতীতের গল্প। তো ওসব বাদ দাও, মোদ্দা কথা এখন জেনারেলে টিকিট কেটে যেতে হবে বাড়ি। এখন অত দূর, 650-700 কিলোমিটার দূর, কোন ট্রেনে জেনারেলে যাবো, ঠাঁই বোঝা জায়গা পাই কিনা জানি না, কোন ট্রেনে যাবো আমি নিজেই জানি না। ওই জন্য আজকে জার্নিটা আমি কোনো ট্রেনের নাম্বার বা এরা ডেডিকেট দিয়ে শুরু করছি না যে এই ট্রেনেই করবে এরকম, কারণ গিয়ে দেখবো যাতে আছে জেনারেল মোটামুটি ওঠা যায় তাতেই উঠতে হবে, কিচ্ছু করার নেই। গাড়ি ম্যাটার করলে হবে না, সে যা পাবো তাতেই উঠবো, তাহলে ভাড়া করে ভেঙে যেতে, কারণ শরীর আর দিচ্ছে না একদমই, চোখে ঘুম একদম, মানে মনে হচ্ছে এক্ষুনি শুয়ে ঘুমিয়ে পড়ি, কিন্তু কিছু করার তো নেই। তো ঠিক আছে, চলো স্টেশনের মধ্যে যাই, টিকিট নিই জেনারেলে, তারপর তোমাদের দেখাচ্ছি কোন ট্রেনে উঠবো কি উঠবো না। চলো দেখতে থাকো। আমি এখন চলে এসেছি মুঘলসরাই স্টেশনের ভেতরে, এই এখন নামছি। দেখি টিকিটও কেটেছি সুপারফাস্ট মুঘলসরাই থেকে হাওড়া। এবার কোন ট্রেনটা পাবো ওটাই হচ্ছে মেন কথা, যে কোন ট্রেনটা একটু ভদ্রস্থ হয়, যেখানে যেটায় করে যাওয়া যায়। দাঁড়াও তোমাদের একটা জিনিস দেখাই, এই দেখো, ওই দেখো কালকের বন্দে ভারত ইনাগুরেশন আছে বারাণসী থেকে আগ্রা, আর একটা হচ্ছে দেওঘর বারাণসী, তো ওরই হচ্ছে অনুষ্ঠানের কাজ চলছে, দেখো এখানে ফাংশন হবে। তো দেখি এবার কি ওঠা যায়, সেটা কথা বলছি, দেখি কি আসে। তো বন্ধুরা ফাইনালি একটা ট্রেন পেয়ে গেছি, তো উঠে পড়েছি। এই ট্রেনটা এই যে বসে আছি, এই ট্রেনটার মধ্যে, এটা হচ্ছে 12826
আনন্দবিহার রাঁচি ঝাড়খণ্ড সম্পর্ক ক্রান্তি। এটা আজকে সকালবেলা 8টার সময় আনন্দবিহার থেকে ছেড়েছে, মানে দিল্লি থেকে। আর এখন এই 775 কিলোমিটার ডিস্টেন্স কভার করেই এখন মুঘলসরাই এলো। এখন তাও এটা লেট আছে, 1.5 ঘন্টার মতো লেট আছে। এটা যদি লেট না থাকতো পেতাম না, কারণ বাইরে গেছিলাম খেতে, সারাদিন কিছু খাওয়া হয়নি ওই জন্য। তো বাইরে গিয়ে খেয়ে এলাম, তো এসে দেখি সামনে এটা ঢুকছে। আর আমি দেখতে দেখতেই স্ট্যাটাস চেক করছিলাম কী কী আছে। ধুন দেখলাম, ধুনের জেনারেল অসম্ভব ভিড়, ওঠা যাবে না। যোধপুর তো বা ছেড়েই দিন, আর কখন বাকিগুলো আসবে। আর যেইটা ভেবেছিলাম ফিরবো আগ্রাখান কলকাতা 13168, কিন্তু ওটা আজকের ডাইভার্ট আছে। আর প্লাস লেট অনেক, 5 ঘন্টা, অত লেট গাড়ি প্লাস কী হবে, আর শরীর দিচ্ছে না। ওই জন্য এখন তাড়াতাড়ি যাওয়া নিয়ে কথা। ওই সাম্পারকান্তি পেয়ে গেলাম, ফাঁকা আছে মোটামুটি, উঠেই সিট পেয়ে গেছি। দেখুন ফাঁকা, এটাকে ফাঁকাই বলা যায়, পুরো সিট ভর্তি এদিক ওদিক পেয়ে গেছি। এই একটা সুবিধা, এই যে বসে পড়েছি, উইন্ডো পেয়ে গেছি এই যে। তো যেটুকু পারি ক্লিপ যতটা পারি, নাহলে একটু চোখ বুঝে ঘুমাবো, কারণ শরীরে কিচ্ছু নেই, মনে হচ্ছে এখনই চোখ বুঝে ঘুমিয়ে পড়ি। কিন্তু উঠলাম, বসি একটু, কী আর কেউ ধাতস্থ হয়ে। তো দেখা যাক কী হয় এটা করে। আর এটার এই একটা সুবিধের হল্ট নেই কোথাও, একদম মুঘলসরাই ছাড়বে সোজা, মানে দীনদয়াল ছাড়বে সোজা একদম কোডারমা, মানে মধ্যিখানে ভাবুয়া রোড, ডেহরি অনসন, সাসারাম, গয়াই স্কিপ করবে। এই প্রথমবার ফার্স্ট এমন কোনো ট্রেনে উঠলাম যে গয়া স্কিপ করবে। তো দেখা যাক কেমন স্কিপ করে না দাঁড়িয়ে পড়ে, ওটাই হচ্ছে কথা। তো চলো, যেটুকু দেখাতে পারি সেটুকুই দেখবো, তো তোমরা দেখতে থাকো। তো জার্নিটা তো এরমভাবে শুরু হলো, তো মানে যেই ট্রেনটা উঠলাম সেরকমই হাইলাইটস, তো মানে এই ট্রেনটাই তার মানে হাইলাইট শুরু হবে। তো ঠিক আছে চলো, তো ডিপার্টিং করুক ট্রেন, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি বাকি সব কিছু। তো চলো, ঝাড়খণ্ড সম্পর্ক ক্রান্তি এক্সপ্রেস মুঘলসরাইয়ের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছেড়ে দিল। নির্ধারিত সময় থেকে অনেকটাই লেট আছে গাড়ি, তো তবে দেখা যাক কী হয়।
তো বন্ধুরা ভেবেছিলাম যে একদম ডিরেক্ট তোমাদের সঙ্গে কোডারমাতেই কথা বলবো, তার আগে বলবো না, মানে কিছু না হলে। কিন্তু একটা জিনিসে বলতে বাধ্য হচ্ছি, যা রান দিচ্ছে ট্রেনটা, মানে জাস্ট কিছু বলার নেই। ঝাড়খণ্ড সম্পর্কান্তি, মানে সম্পর্কান্তি নামটার মর্যাদা রাখছে। মানে ডিডিউ ছাড়ার পর ওই যে কন্টিনিউয়াসলি শুরু করেছে ফ্লাইওভার কেবিন থেকে, মানে পেটাচ্ছে পুরো একেবারে। তোমাদের তো দেখাচ্ছি পরপরগুলো, মানে এমনি গাজিয়াবাদের ওল্ড সিরিজ লোকো পেয়েছে, তারপর নন হক, মানে নাম্বারটা খেয়াল করিনি ভালো করে কী সিরিজের নাম্বার আছে, তবে 6 সিরিজের নাম্বার, ওল্ড সিরিজ। মানে ডেঞ্জার থ্রিল মারছে। তেমনি পেন্টো স্পার্ক, মানে এত পেন্টো স্পার্ক মানে আমি খুব কম ট্রেনে, মানে জার্নিতে আমি কোনোদিন পাইনি এরম। মানে এই জার্নিটা মনে হয় থ্রিল আর পেন্টো স্পার্ক স্পেশাল জার্নি হতে চলেছে এই জার্নিটা, মানে এত খাতারনাক টানছে বাইরে। তো প্যান্ট্রিকার যে ছেলেটা এসেছিলো, মানে ওই যে অ্যাটেন্ডেন্স, ওদের সঙ্গে কথা বলছিলাম, বলছে এইদিকে তো টানেই, তাহলে তুমি কানপুরের ওদিকে কী বলবে, মানে ওদিকে আরও কিছু আছে, এই দেখো কীরমভাবে পেরোচ্ছে। ও বলছে তাহলে কানপুরের আফটার ওদিকে তাহলে কী বলবে, এলাকান ওদিকে আরও কেমন, বলছে ওদিকে তো মানে বাদ দাও, চাকা পাখার আওয়াজে তুমি কথা শুনতে পাবে না কোচে কারুর। সে এখনই অবশ্য শোনা যাচ্ছে না কোচে কারুর কথা, এত পুরো কাঁপছে কোচপোচ পুরো, ডেঞ্জার টানছে ডেঞ্জার। খালি অনুপ্রনারায়ণ রোডটা খালি দাঁড়িয়ে গেছিলো, সিগন্যাল ছিল না বলে, কারণ সামনেই একদম যোধপুর ছিল, একদম লিড যোধপুরকে ধরে নিয়েছে, কারণ যোধপুরের হল্ট আছে, তো হল্ট নেই না, ওই জন্য দাঁড় করিয়ে দিয়েছিলো। যোধপুরকে একটু আগিয়ে দিল, এ পিছিয়ে গেল, পিছিয়ে না যোধপুর গয়াতে আছে, আর এই গয়া চলে এসছে অলরেডি আউটার। তো ঠিক আছে চলো, মানে পুষিয়ে যাচ্ছে ভাই জার্নিটা, মানে কিছু আলাদাই লেভেলের লাগছে একদম পুরো জার্নিটা। মানে এটা বানানোর জন্য মেন্টালিটি ম্যাটার করে না, মানে এত ভালো লাগছে, ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কিছু হচ্ছে বটে, বললাম তো, মানে এত ভালো লোকো। আর কিছু কিছু ক্ষেত্রে জার্নিতে লোকো ম্যাটার করে, লোকো যদি ভালো হয় না, মানে মজা এসে যায় পুরো একদম। আর এখন তো কোচ মোটামুটি ফাঁকাই আছে, ভিড় নেই সেরকম, এই দেখো ফাঁকা পুরো, কারণ ট্রেনে হল্ট নেই, তো কেউ উঠতেও পারছে না, নামতেও পারছে না। উল্টে অনুগ্রহনারায়ণ রোডে থেমেছিল, অনেকে দেখি নেবে গেল ট্রেন থেকে, তো তাদের ব্যাপার সেটা। তো যাই হোক চলো, তোমাদের সঙ্গে দেখি গয়াটা কেমন স্কিপ করে, গয়া দেখাচ্ছি, চলো দেখতে থাকো। जंक्शन के रास्ते आनंद विहार टर्मिनल, आनंद विहार टर्मिनल कुछ ही समय में प्लेटफॉर्म क्रमांक 1 पर आएगी है।
বন্ধুরা এই লোকটাই আজকে আমাদের লিড করছিল পুরো একদম, এটা তো আসছে পুরো একদম পুরো আনন্দবিহার থেকে লিড করছে পুরো একদম। এটা হচ্ছে গোমো স্টেশন, আর এই যে আর এই লোকটাই লিড করছিল একদম আনন্দবিহার থেকে, এটাই নিয়ে যাবে একদম পুরো রাঁচি। তো এটাই নিয়ে এসছে আমার জার্নিতে ডিডিউ থেকে গোমো অবধি 30623। দারুণ অহংকার, ও পাইপ দেখি বোঝা যাচ্ছে, ডেঞ্জার লোকো। তো দারুণ হয়েছে, দারুণ। তো বন্ধুরা এখন আমি এই এসে গেছি এখন গোমোতে। তো ঝাড়খণ্ড স্বর্ণজয়ন্তী ও তো টাইম ছিল হচ্ছে মোটামুটি ওই 12:10 মতন, মানে গোমোতে ওরকমই। তো আমরা এসেছি 1 ঘন্টা লেটে, 1:10 মতন, হ্যাঁ ওই 1:10-15 করে। তো ঝাড়খণ্ড স্বর্ণজয়ন্তী থেকে নামলাম, ওই 4 নম্বরে দিয়েছিলো ওই পারে, ওদিক থেকে নেবে হেঁটে হেঁটে এলাম, নিয়ে এই গোমোতে এসে বসলাম এখন। এখন নেক্সট আবার ডাউন ট্রেন যেটা আসবে, কারণ স্বর্ণজয়ন্তী তো এই ঝাড়খণ্ড সাম্পার ক্রান্তি তো যায় না, ধানবাদ যায় না, নাহলে ধানবাদ চলে যেতাম। ও অন্য রুট দিয়ে বোকারো হয়ে এবার মুড়ি হয়ে রাঁচি চলে যাবে। আর আমি এখন ঘুমায় বসে আছি, পিছনে 3-4টে ট্রেন আছে ব্যাক টু ব্যাক। তো ওরই মধ্যে কোনো একটা ধরতে হবে যেটা ফাঁকা থেকে। সবার আগে আছে হচ্ছে কালকামেল, একদম অন টাইমের গাড়ি। তারপর আছে 2 ঘন্টা লেট রানিং দুন এক্সপ্রেস। তারপর আছে 1 ঘন্টা লেট রানিং চম্বল এক্সপ্রেস। এই তিনটের মধ্যে যে কোনো একটা ধরতে হবে, এই তিনটেই আছে আপাতত। মানে পিছনে আছে সেগুলো অনেক লেট, কিন্তু মানে এই তিনটে মোটামুটি আসছে ব্যাক টু ব্যাক। তো মনে মনে ভাবি কী অদ্ভুত মারি, মানে কি বলবো, নিজেই মাঝে মাঝে ভেবে পাই না নিজে কি বলবো, পাগল না কি। মানে একটা ডিজেল ইঞ্জিন করার জন্য মানে সে কবে থেকে ঘুরে বেড়াচ্ছি, মানে পরশু থেকে, শুক্রবার, মানে একটা ডিজেল ইঞ্জিন দিয়ে ট্রেনটা করবো বলে পরশু থেকে এরকমভাবে বেরিয়ে এখনও অবধি মানে ভালো করে ঘুম নেই, ভালো করে খাওয়া দাওয়া কিচ্ছু নেই, এরকমভাবেই চলছে শুক্রবার থেকে। মানে শরীর দিচ্ছে না, মানে জ্যান্ত লাশ হয়ে গেছি, মানে ঘষতে ঘষতে শরীরটাকে নিয়ে যেতে হয়, কিছু তো উপায় নেই। ওরকম নাহলে এরকম কে করবে বলুন, এরকম বৃষ্টি বাদলার দিনে রাতে সবাই ঘরের মধ্যে লেপ মুড়ি দিয়ে ঘুমায় সুন্দর একদম, আর আমি সেখানে একা একা গোমো স্টেশনে বসে আছি রাতের বেলায়, পুরো একা। একা বলতে মানে নর্মাল প্যাসেঞ্জার লোকজন আছে, মানে আমার সঙ্গে যেমন অন্য সময় বন্ধু বান্ধব যায় বা কাউকে না কেউ তো যায়। তো কিন্তু এবার সোলোই ট্রাভেল, কারণ খুবই হেট্রিক আর খুবই ভয়ঙ্কর খাটনির প্ল্যান। সব কটা জেনারেল, আর জেনারেল বা স্লিপার হোক মানে খাটনি সবেতেই আছে। তবু একটা দুটো এসি হলো তবে একটু ধাতস্থ ঘুমানো যায়, টিকিট নেই প্লাস ওরকম ব্যাপার আছে, ওই জন্য তো হলো আর কই। তো সেই জন্য ঠিক আছে, কী আর করবো, মাঝে মাঝে এরকম প্ল্যানও মানে রোমাঞ্চটা অ্যাডভেঞ্চার টাইপের হয়। জানি অ্যাডভেঞ্চার পিছন থেকে বেরোচ্ছে, মানে এমন অবস্থা মানে কিছু নেই আর একদম পুরো হয়ে যাচ্ছে অবস্থা খারাপ। কিন্তু ঠিক আছে চলো, একটা ভালো জিনিসের জন্য এই যে হয়ে গেল, বারবার তো এই জিনিসটার জন্য আমি বেরোতে হবে না, বারবার পাটনাও আসবো না, বারবার মুঘলসরাই আসবো না, আবার নেক্সট কবে আসবো নিজেই জানি না, মানে দরকার না পড়লে আর কি, বেকার তো আসবো না, বা ইচ্ছে হবে যখন জার্নি করতে। মানে এরকম সাডেন তো কোনো প্ল্যান ছিল না যে চলো ধুরুম করে ঢুকে পড়বো, তো করে নিলাম, ঠিক আছে ভালো হয়ে গেল। তাও সম্পর্ক ক্রান্তিটা বসেছিলাম, এত সুন্দর মানে রান দিল, আর এত ভালো লোকোটা ছিল, বিশেষ করে লোকোটা ম্যাটার করে। ট্রেন তো নাম আছে, প্রায়োরিটি আছে, মানছি, কারণ সম্পর্ক ক্রান্তি টাইপের গাড়ি বাজে তো হবে না, কিন্তু লোকোটা এত ডেঞ্জার ছিল। গাজিয়াবাদ P7 এমন স্টিল মারছিল, আর পেন্টো স্পার্ক, মানে এই জার্নিটা আমি ক্লিকে ছাড়াও বুঝতে পারছি না পেন্টো স্পার্ক স্পেশাল জার্নি নাকি, মানে এত পেন্টো স্পার্ক আমি কোনো জার্নিতে পাইনি। মানে বিভৎস দুটো কারণ, এক হচ্ছে বৃষ্টি পড়ছে, আর লোকোর কিছু কিছু জিনিস মেকানিক্যাল মানে টেকনিক্যাল জিনিস ম্যাটার করে, ওই জন্যই হয়তো। তো ঠিক আছে, ঘুমোয় বসে আছি, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, এই একটা রক্ষে যে ওয়েদারটা রকম গুমোট গরম ওরকম না, তাহলে ভাই অবস্থা খারাপ হয়ে যেত। তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে ঝুড়ি ঝুড়ি, ওই জন্য একটু ভালো লাগছে। এই তো ঠিক আছে, দেখি কোন ট্রেনটায় ওঠা যায়, কোন ট্রেনটা সবার আগে আসে সেটা দেখা যাক। এর মধ্যে আবার ব্যাপার আছে যে যার টাইমিং আগে সে আবার ওভারটেক মেরে বেরিয়ে যাবে, দেখি 4টের মধ্যে কে আগে ঢোকে, তো তোমাদের সেটাই দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো।
বাবা অনবোর্ড করে কি খাটনি, শরীর পুরো চাটনি, একদম পুরো দেহ একদম পুরো চাটনি হয়ে গেছে। তো যাই হোক ফাইনালি পৌঁছে গেছি একদম হাওড়া। তো হাওড়া পৌঁছেছি, মনে হচ্ছে এখন পুরো একদম দৌড়ে পুরো একদম উড়ে বাড়ি চলে যাই, কিন্তু ওটা তো আর হবে না, আমাকে এখন যেতে হবে সেই একদম ঘোড়া ডিঙিয়ে বাস পাসে করে একদম। যাই হোক তো ফাইনালি তো সেই গোমো তোমাদের লাস্ট, সেই গোমো তো তোমাদের সঙ্গে কথা হয়েছিল, তারপরে আর কথা বলিনি, বলার মতন অবস্থাও ছিলাম না অবশ্য। চোখ মুখ থেকেই বুঝতে পারছি এখনও ঘুমের রেশ কাটেনি, ঘুম তো হয়নি। ওই যাই হোক তো গোমোতে বসেছিলাম। তো গোমোতে প্রথমে 3টে ট্রেনে অপশান বলেছিলাম, দুন এসেছিলো, দুনটা ধরিনি, সিট ছিল না। কালকাম এলো সেম, প্রচণ্ড ভিড় ছিল, নোংরাও ছিল জেনারেল, তো উঠিনি। এই চম্বল ছিল, এটাই একমাত্র ফাঁকা আর ভদ্রস্থ পরিষ্কার ছিল। তো এতে উঠে গোমো থেকে 12176 গোয়ালিয়র হাওড়া চম্বল এক্সপ্রেস, তো এটাই উঠে ওই কোনো মতে বসার জায়গা ওই শুয়ে পড়েছিলাম। তো ওই যে একদম গোমো থেকে শুয়েছি পুরো একদম ব্যাস পুরো একদম বেগমপুরে মানে বর্ধমান মানে কর্ড লাইনে ঘুম ভেঙে গেছে। তারপরে উঠে বসে একটু ফ্রেশ ট্রেশ হয়ে কোনো মতে এই এখন হাওড়া এলো, নেমে গেলাম। তো এই ছিল একটা জার্নি। আমি কেন ওই এর সঙ্গে এটা করলাম মানে একদম, কারণ ওটা ছোটো করে ঝাড়খণ্ডটা দেখিয়ে দিলাম ছোটো করে, যে বলে কী করে ফিরলাম, আর এটা ওর সঙ্গে মিক্স ম্যাচটা করে দেখিয়ে দিলাম যে কী করে বাড়ি এলাম। এই যা মানে কেমন। তো ভিডিওটা প্লিজ কেমন হচ্ছে অতি অবশ্যই জানিও। একটু ভালো লাগলে লাইক করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের উপরই সব ডিপেন্ড করে, এবার তোমরা ভালো খারাপ যা বোঝার বুঝে নিও। তোমাদের তো আগেই বলেছি আমার চ্যানেলটা কোনো মনিটাইজ বা ওরকম না যে আমি পয়সা পাই ওরকম ব্যাপার। তোমরা ভালো লাগলে, আমি এখনকার দিনে কেউ বিনা স্বার্থে 1 টাকা মানে এরকম বিনা স্বার্থে 1 টাকাও ছাড়াও হেল্প করে না। সেখানে অনেকেই আছে, মিথ্যে বলবো না, যে বিনা স্বার্থে মানে ইউটিউব পয়সা পায় না, তাও ইউটিউবে ভিডিও দেয়। যেমন আমিও তো ইউটিউবে পয়সা পাই না কোনো, কিন্তু ইউটিউবে ভিডিও দিই কারণ ভালো লাগে, তোমরা ভিডিও দেখো, এটাই। মানে যাই হোক ওসব কথা বাদ দাও। তো তোমরা একটাই করে দিও একটু যাইটুকু, ওটাই ভালো লাগবে। টাকার দরকার নেই আমার, এইগুলোর একটু ভেলেই ভালো। হ্যাঁ পরে আবার যখন কি হবে সে অন্য কথা, কিন্তু পয়সা জীবনে সবাই দরকার পড়ে। কিন্তু যখন হয় তোমরা সাপোর্ট যদি সেই রকম দেবে, তোমরা সাপোর্ট সেরকম করো, তাহলে আমারও তোমার ভাইও চ্যানেল একদিন খুব বড় লেভেলে যাবে বা ভালো হবে, তখন দেখা যাবে সেটা। তো যাই হোক তো এই হচ্ছে হাওড়া। এখন তো এসে গেছি, এই যে সামনে এই যে ট্রেন এসে 8 নম্বরে। তো এই ছিল। তো চলো আবার দেখা হবে নতুন কোনো ট্রেন জার্নির সঙ্গে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। হাওড়া থেকে IROB রেলওয়াল, জয় হিন্দ, বন্দে মাতারাম, টাটা।